হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা একটা মাইক্রোফোন নিয়ে এসেছি। অ্যামাজন থেকে এটা অর্ডার দিয়েছিলাম, কয়েকদিন থেকে নেওয়ার ইচ্ছা ছিল, তো আমরা ফাইনালি নিয়ে নিয়েছি। এটা আনবক্স করব এবং দেখাবো এটা কি কোম্পানি। দেখে তো ভালোই লাগছিল আমার, তাই নিয়েছিলাম। দেখি খুলি কেমন আছে দেখি। এরপরে এই প্রোডাক্টটা দেখাচ্ছি, তার আগে এখানে দেখি কি কি আছে। আর সাইডে দেখতে পাচ্ছি এখানে কেবিলগুলো আছে, হয়তো দেখি। এটা চার্জিং কেবল দেওয়া আছে, চার্জিং ইউএসবি কেবল, এটা ডাটা কেবল। দুটো ম্যাগনেট এই যে হোল্ড করার জন্য, আটকানোর জন্য কলারে দেওয়া আছে। জ্যাক দেওয়া আছে এখানে, আর সাথে আবার ইউএসবির জন্য দেওয়া আছে এবং আইফোনের জন্য দেওয়া আছে। প্রথমে একটা রিসিভার, আর দুটো মিক আছে। খুবই সুন্দর, একদম প্রিমিয়াম লাগছে, হেভি লাগছে, ডিজাইনটা খুব সুন্দর। তো এই ছিল এর আনবক্সিং। দেখলেন কি কি ছিল বক্সে, এবং এর ভয়েস টেস্ট এবং এর ফিচার সম্পর্কে আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব।